মাছ হলে ধরতে শান্ত ধরে কেমন এমনি ধরতে কি অন্ত কি আরো কি ওরে তোই হাত আমার মাছ ধরতে লোকে দেখে দেখে যে এমন ঠিক আছে ওটা দিয়ে খেল দিয়ে ধরে লাগো না মাছ হলো যে পায়া রয়েছে আধে আধে দেখে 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 না খাবে না কবুতর খাইলে হ্যাঁ এটি সবই কি পুঁটি মাছ? সব পুঁটি মাছ? বান্দরা দেখতে বান্দরা মাছ দেখবেন ওটা টুসকা আনেন তো দিদি দেখা যায় না দেখা যায় না তো উঠে উঠে রাখা আসেন উঠে রাখা দেবে এই রাখা দেবে এই রাখা দেবে দেখবেন গায়ে পড়তে এই না খেলতে তারপরে মাইরে লাগছে বাসমা দিয়া কল্লা হলো দেখতে হ্যাঁ এই
এই যে তুই দশা এমন করে গাই না দেহি তোর ভাই এতে হাতিয়েছে বাজার আরে উঠা অনেক এমনি বুড়া মাছ কিন্তু আছে অনেক কিছু মাছ আছে সব পুঁটি মাছ পুঁটি কিন্তু বড় এই সাইজ করলি সব এই সাইজ ওটা না আর ধর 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 পুরা বাবা উনি যদি মাছ ওটা দিয়ে খাবে খাবে যাই আর একটা আর যাতো একদম লাগে আত্ম দেয়া